হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ঐন্দ্রিলা'স ক্যানভাস। আজ আরও একটা গ্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আমি ঐন্দ্রিলা তোমাদের সকলের সামনে আবারও চলে এসেছি। তো দেখতে দেখতে মহালয়ার পরে দিন গুনতে গুনতে আমরা কিন্তু চলে এসেছি একেবারে দুর্গা পুজোর দিনগুলোতে। আর আজ হলো মহাপঞ্চমী। আর এই দেখো আমি এখন এই মুহূর্তে রয়েছি কিন্তু আমাদের রেলওয়ে কলোনিতে, মানে কুচবিহারে নিউ বানেশ্বর রেলওয়ে কলোনিতে। আর আমাদের কলোনিতে আমি তোমাদেরকে অনেকদিন আগে আমার বিভিন্ন ব্লগগুলোতে একাধিকবার বলেছি যে দুর্গাপুজো হয়। তো অলরেডি দেখতে পাবে, আমি এখন তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। কলোনিতে যে দুর্গা মণ্ডপ তৈরি হয়েছে সেখানে ঠাকুর চলে এসেছে অলরেডি। তো আমি এখন তোমাদেরকে আস্তে আস্তে নিয়ে যাই দুর্গা মণ্ডপে। আর তোমরা সবাই আমার সাথে সাথে থাকো, দেখতে থাকো কি করে সব কিছু হচ্ছে, ঠাকুরের বরণ হবে, সমস্ত কিছু হবে। তো চলো তোমরা সবাই আমার সাথে সাথে চলো। আর কলোনির প্রত্যেকটা পুজোর যা যা মুহূর্ত রয়েছে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার সাথে সাথে থাকো আর দেখতে থাকো। তাহলে চলো এবার আমি তোমাদেরকে নিয়ে যাই আমাদের এবারের দুর্গা প্রতিমার সামনে। কিরকম প্রতিমা হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তো বেসিক্যালি এবার আমাদের পুজোর প্রতিমার যেটা থিম রয়েছে সেটা হলো গ্রাম্য পরিবেশের যে মেয়েদের যে রূপ থাকে সেই রকম একটা রূপে প্রতিমা বানানো হয়েছে। তো তোমরা একবার দেখো প্রতিমাটা। আর তার আগে একটা কথা বলে দিই, এখানে আজকে একটু এই যে বড় পার্কিংয়ে যে লাইটটা দেখছো তোমরা, এটা একটু ডিস্টার্ব করছে, তো সেই জন্য লাইটটা জ্বলেনি, একটু অন্ধকার এই জায়গাটা। হ্যাঁ, এই লাইটটা তো যতটা পসিবল হচ্ছে আমার পক্ষে তোমাদেরকে দেখানো, আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো। আর আরেকটা জিনিস, এখানকার পুজোতে হয়তো তোমরা সেরকম শহুরে জাঁকজমক দেখতে পাবে না, কিন্তু বিশ্বাস করো এত আনন্দ করি আমরা সবাই মিলে পুজোতে, আর এতটাই আনন্দ হয়। তো তোমরা তো প্রত্যেক দিনই আমার ব্লগগুলো আমি শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা সবাই দেখো, তাহলেই বুঝতে পারবে যে সমস্ত স্টাফরা মিলে আমরা ঠিক এখানে কতটা মজা করি। কারণ রেলের চাকরিটা হলো এমন একটা চাকরি, কারণ কেউই কিন্তু সেই সময় কিন্তু ছুটি পায় না, সুতরাং সবাই কিন্তু কলোনিতেই থাকে। আর যেহেতু কলোনিতে একটা মিশ্র কালচার মানে রয়েছে, মানে সমস্ত কালচারের লোকজন যেহেতু এই কলোনিতে রয়েছে, তো সেই জন্য সবাই মিলে একসাথে পুজোটা আমরা খুব এনজয় করি। তো এবার দেখো মুখটা তোমরা ঠাকুরের, কি সুন্দর না মুখগুলো, একদম ভীষণ মিষ্টি লাগছে প্রতিমাটা, দারুণ। দেখো এই যে প্রথমেই কার্তিকের মূর্তি তোমাদেরকে আমি দেখালাম, এরপর এইদিকে দেখো সরস্বতী রয়েছে। এই হলো আমাদের মা দুর্গার প্রতিমা এই বছরের। তো এই দেখো এখানে দেখো সমস্ত কলোনির যারা স্টাফ রয়েছে সবাই আছে, স্থানীয় মানুষজনও আছে তার সাথে। তো এই দেখো এখানে আমি আছি, আর আমার পেছনে মানে লাইট একটু কম আছে এখানে, তবু আমি যতটা পারা যায় চেষ্টা করছি দেখানোর। এই দেখো এখানে অনেক লোকজন জড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন বরণ পর্ব হবে, তারপরে বরণ করা হয়ে গেলে মা দুর্গাকে মণ্ডপের মধ্যে নিয়ে গিয়ে তারপর পুরো যা কিছু সেটিং রয়েছে সেটা করা হবে। তো তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো এইখানে অলরেডি কিন্তু বরণ করা শুরু হয়ে গেছে মা দুর্গাকে। আর বরণের প্রথম পর্বে এইভাবে জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে দিতে হয়, কিন্তু যেহেতু এখানে পুরোটা তো পরিষ্কার করা সম্ভব নয়, তাই জলটা ছিটিয়ে ভালো করে রিচুয়ালটা জাস্ট মানা হলো। আর এরপর এই রয়েছে বরণডালা, যেখানে সমস্ত জিনিসপত্র সাজানো রয়েছে। আর দুর্গাপুজো বাঙালি রীতি অনুযায়ী হলেও প্রত্যেকটা জায়গাতেই কিন্তু সেখানকার স্থানীয় যে সংস্কৃতি রয়েছে সেই সমস্ত সংস্কৃতির প্রভাব কিন্তু সমস্ত ইভেন্টের মধ্যেই পড়ে। তো এখানে তোমরা জানো যে আমি কুচবিহারে থাকি, আর কুচবিহারে কোচ বা রাজবংশী সম্প্রদায়ের প্রাধান্য যেহেতু সব থেকে বেশি, তো এখানে দেখো মূলত রাজবংশী রীতি অনুযায়ী কিন্তু মা দুর্গাকে এখানে বরণ করা হচ্ছে।
তো তাহলে তোমরা সবাই দেখলে যে আমার ঠিক পেছনেই রয়েছে প্রতিমা, এবং প্রতিমার বরণ পর্ব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো এই যে ফাঁকা স্টেজ তোমরা দেখছো এখন, এই ফাঁকা স্টেজে কিন্তু সবাই মিলে ধরে প্রতিমাকে তোলা হবে। তো তোমরা সবাই সাথে থাকো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কি হচ্ছে না হচ্ছে, আর তোমরা পুরো ব্লগটাকে এনজয় করতে থাকো। তো দেখো তাহলে এখানে সবাই মিলে এখন প্রতিমা ধরেছে, প্রতিমা ধরে এখন কিন্তু ভেতরে প্রবেশ করানো হবে প্রতিমাকে। দেখতে পেলে আমার ঠিক পেছনে কিন্তু মা দুর্গাকে এখন যে স্টেজ রয়েছে সেখানে কিন্তু তুলে দেওয়া হয়েছে। কতটা কষ্টসাধ্য এটা ব্যাপার, কিন্তু তাও যারা সবাই ছিল ক্লাবের সবাই মিলে ধরে খুব সুন্দরভাবে তুলে দিয়েছে। তো তোমরা সবাই আমার পেছনে দেখতে পাচ্ছ, দেখো। তো আই হোপ আজকে যে এই ছোট্ট ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম তোমরা সবাই খুব এনজয় করেছো। আর এই কদিন আমি পরপর আমাদের এখানে কিভাবে পুজো হয়, কিভাবে সমস্ত যোগাড়যন্ত্র করা হয়, কিভাবে ঠাকুরকে সাজানো হয়, কিভাবে সব কিছু আমরা সবাই মিলে কলোনিতে যারা রয়েছে, স্থানীয় যারা লোকজন রয়েছে সবাই মিলে করি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সমস্ত কিছু দেখতে হলে তোমাদের যেটা করতে হবে, প্রথম থেকে শেষ অবধি কিন্তু আমার এই পুরো ব্লগ সিরিজটাকে দেখতে হবে। তো চলো, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সবার সাথে আরেকটা গ্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট। আর পরপর কিন্তু ব্লগের সমস্ত লিঙ্ক তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো, সমস্ত লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে, তো তোমরা সেটাকেও চাইলে কিন্তু পরপর দেখতে পারো। তো চলো, খুব তাড়াতাড়ি দেখা হবে আবার কালকের পুজো নিয়ে। তো আজকের মতো এতটুকুই, সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট, টাটা।